তুমি জানো, তোমার আলোয় আলোকিত হয়েও আমি আজও তোমার কাছাকাছি নই, বরং প্রতিদিন আরো একটু করে দূরে সরে যাচ্ছি। কোনো শব্দ নেই, কোনো ঘোষণা নেই, শুধু নীরব এক দূরত্ব, দিগন্ত জোড়া শূন্যতার মতো আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। তবু অদ্ভুতভাবে তোমাকে পাওয়ার ইচ্ছে এখনো বুকের ভেতর চিরে দেয় নিঃশব্দে। মাঝে মাঝে একটু রোদ এসে পড়ে মনে, হালকা ঈষৎ উষ্ণতা, তারপর হঠাৎই অঝোর বৃষ্টির মতো ভেঙে পড়ে সব। বলতো, এই শূন্যতার মানে কি? এটা কি শুধু আমাদের, নাকি এই মহাবিশ্বের প্রাচীন কোনো নিয়ম যেখানে কাছাকাছি আসার আগেই দূরে সরে যেতে হয়? আমরা কি কখনো ভেবেছিলাম দেখা হবে? হয়েছিল, হয়তো খুব অল্প সময়ের জন্য, কিন্তু যথেষ্ট ছিল পৃথিবীটাকে একটু সুন্দর মনে করার জন্য। তারপর বিচ্ছেদ। এই বিচ্ছেদ কতদিনের? কয়েকটা দিন, কয়েকটা বছর, নাকি সহস্র বছর লম্বা এক অপেক্ষা? ভাবি কখনো, আমি যদি প্রজাপতি হতাম, অতি ক্ষণিক, অতি ক্ষুদ্র, তবুও কি তোমার কাছে পৌঁছাতে পারতাম? আর তুমি, তুমি তো বিশাল, অসীমের মতো। কোনো এক জ্যোৎস্না রাতে জোনাকির ক্ষুদ্র আলোয়, ঝিঝি পোকার একঘেয়ে সুরে আমাদের কি আবার দেখা হবে? হয়তো বসে থাকবো পাশাপাশি, কথার ঢেউ উঠবে, পুরনো স্মৃতিগুলো ধীরে ধীরে ভেসে উঠবে, আর আমি বলবো, শোনো, কত কথা জমে আছে। হাত ছুঁয়ে বলবো, এই মুহূর্তটা শেষ না হোক। কিন্তু জানি ওটা শুধু কল্পনা, বাস্তবে আমাদের আর দেখা হবে না। শুধু কিছু সময়, কিছু স্মৃতি হৃদয়ের ভেতর চুপচাপ জমে থাকবে, অপ্রকাশিত, অপ্রস্ফুটিত, তবুও বেঁচে থাকবে একটুখানি আশার মতো। তারপর একদিন আমি হারিয়ে যাব ইতিহাসে, সময়ের ভিড়ে, অথবা মহাশূন্যের নিঃশব্দ অন্ধকারে। আমার জায়গায় কেউ না কেউ পূরণ করবে, নতুন কোনো চাঁদ, নতুন কোনো আলো। আর তুমি, হে পৃথিবী, তুমি তাকিয়ে থাকবে আকাশের দিকে, কিন্তু আমাকে খুঁজে পাবে না। হয়তো তখনও আমি ঘুরছি অন্য কোনো সূর্যের চারপাশে, নতুন করে শুরু করছি অসীম এক যাত্রা, যার কোনো শেষ নেই, কোনো বিরতি নেই।